আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে তো পিছনে দেখে বুঝতে পারছেন কোথাও ঘুরতে যাই নাই, বাসার সামনে আছি। সো আমি আছি এখন মিশিগান স্টেটে, আমার বাসার সামনে যেখানে আমি থাকি। সো আমেরিকার মিশিগান স্টেটে। সো দেখতে পাচ্ছেন কীরকম ওয়েদার এখন। সো আজকে খুবই বাজে ওয়েদার। সো সকালকেই অলরেডি সব নিউজ চ্যানেলে হয়ে অলরেডি ওরা পাবলিশ করছে, লাইভ করছে যে স্নো স্টর্ম হবে, সেই পরিমাণ স্নো স্টর্ম হবে, 6 to 8 ইঞ্চ স্নো ওরা প্রিডিক্ট করছে। সো এই কারণে আসলে আমি কাজেও যাইনি আজকে। অনেক মানুষই কাজে যায় না, কারণ এরকম ওয়েদারে প্রচুর অ্যাক্সিডেন্ট হয় ফ্রিওয়েতে। কারণ আর রাস্তার অবস্থা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কীরকম অবস্থা হয়েছে। সকাল থেকে শুরু হয়েছে আর এখন বাজে প্রবাবলি 5টা বা 5:30টার মতো। সো প্রচুর স্নো। তো আজকে ভাবলাম যে ব্লগ করি, আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে স্নো ক্লিন করি বা আমরা কত কষ্ট হয় যখন স্নো হয় আমেরিকাতে। সো আজকে দেখতে পারবেন। সো অলরেডি দেখতে পাচ্ছেন আমার ওখানে 6 ইঞ্চের কাছাকাছি অলরেডি হয়ে গেছে। তো দেখেন কি অবস্থা। সো অলরেডি আমি আরও নিচে পর্যন্ত আছে, যাইতে পারতেছি না কারণ বরফগুলো আপনার আস্তে আস্তে আইস হয়ে যাচ্ছে। সো এটা যদি ক্লিন করা না হয় এখন, এগুলো আরও শক্ত হয়ে যাবে ঠান্ডার কারণে, তখন ক্লিন করা অনেক কষ্ট। তো এখন আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব তার সামনে আর স্ট্রিটে কী অবস্থা। সো প্রত্যেক বাসার সামনে সবার স্নো ক্লিন করা লাগে, কারণ এটা আপনার যদি না করেন আপনার সিটি থেকে টিকিট দিবে, কারণ অনেক মানুষ স্লিপ হয়ে যাচ্ছে আপনার হাঁটার রাস্তা। সো সবার বাসার সামনে ক্লিন করে রাখতে হয়। সো অলরেডি আমার নেইবার এটা ক্লিন করে দিছে। সো বাকিগুলো আমার করতে হবে। আর মেন যে রাস্তাগুলো আছে ওগুলো আপনার সিটি থেকে ওরাই ক্লিন করে, না হলে গাড়ি চালানো অসম্ভব। সো যাই হোক, আমি এখন একটু সামনের দিকে যাব, আপনাদের দেখাই আশেপাশে কি অবস্থা, রাস্তাঘাটের আর কতটুকু স্নো পড়ছে। এরপরে আবার আপনাদের আমি কীভাবে স্নো ক্লিন করি দেখাবো। সো আমার গাড়ি ওই পাশে একটা রাখা আছে, সেইটা অলরেডি পুরো বরফে ঢেকে গেছে। সো দেখতে পাচ্ছেন কি পরিমাণ তুষারপাত হয়েছে। সো আন্দাজ করতে পারতেছেন। ওকে, সো আবার একটু পরে দেখা হচ্ছে। সো এখন আসেন সামনের দিকে যাই, আমি দেখাবো রাস্তাঘাটের কী অবস্থা আমার স্ট্রিটের, আর প্লাস মেন রাস্তা যেটা আছে ওটার কী অবস্থা, গাড়িগুলো কীরকম চলতেছে। সো এখন আসেন। এটা হচ্ছে আমার স্ট্রিট, আমার বাসার রাস্তা। সো দেখি মেন রাস্তার কী খবর। খুবই ডেঞ্জারাস এরকম রাস্তার মধ্যে গাড়ি চালানো, কিন্তু এরপরও শুধু দেখানোর জন্য বের হয়েছি, কারণ আমি আজকে কাজেও যাই নাই, ওয়ার্ক ফ্রম হোম, বাসা থেকে কাজ করছি। দেখেন গাছগুলোর অবস্থা, স্নো পড়ে। কিছুক্ষণ আগে আমি নিউজ দেখতেছিলাম, আর আপনার মাল্টিপল ফ্রিওয়েতে, লাইক অনেকগুলো ফ্রিওয়েতে আপনার অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে। কারণ আসলে আপনার গাড়ি যতই ভালো হোক না কেন, গাড়ির টায়ার, গাড়ি কন্ট্রোল করা খুবই কষ্ট। স্নোর মধ্যে খুবই স্লিপি থাকে। দেখতে পাচ্ছেন যে সবাই কোন দিকে যাব, দেখি কি অবস্থা। এখন কিন্তু অলমোস্ট সন্ধ্যার টাইম হয়ে রাত হয়ে গেছে, আপনার স্নোর কারণে বোঝা যাচ্ছে না। নর্মালি এই সময় আপনার রাত হয়ে যায়, সন্ধ্যা দেখা যায় না, সব কিছু ডার্ক হয়ে যায়, কিন্তু স্নোর কারণে এখন দেখা যাচ্ছে না। যদি হালকা স্নো পড়ে তখন আসলে ওরা লবণ টবণ দেয়, লবণ দিলে আসলে রাস্তাগুলা স্নোগুলা মেল্ট হয়ে যায়। কিন্তু এরকম যদি যখন বেশি স্নো পড়ে বা স্নো স্টর্ম হয়, যেটা তুষারপাত বলে, তখন আসলে এই লবণ টবণ এগুলো দিয়ে কোনো কাজ হয় না।
সো আমার এটা 4 হুইল ড্রাইভ, এরপরে বোঝা যাচ্ছে যে আমার প্রত্যেকটা চাকাগুলো যে স্লিপ, লাইক আপনার স্লিপ যে খাচ্ছে বোঝা যাচ্ছে ড্রাইভ করার সময়। আর 2 হুইল ড্রাইভ থাকলে তো আসলে গাড়ি চালানো কি কন্ট্রোল করাই মুশকিল, কোনোভাবেই কন্ট্রোল করা যাবে না। আপনি স্টিয়ারিং হুইল ধরে রাখবেন একদিকে, আপনার গাড়ি অন্যদিকে চলে যাবে। সো এখন আমি একদম, এটা মেইন স্ট্রিট, মেইন রাস্তা। সো দেখি কি অবস্থা। সো আমি এখন মেইন স্ট্রিটে আছি, সো মেইন রাস্তাটা দেখানোর জন্য। সো মেইন রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা অবস্থা ভালো, কারণ একটা রানিং গাড়ি থাকে, আর প্লাস হচ্ছে স্নো ক্লিনিংয়ের, প্রত্যেকটা সিটির আন্ডারে স্নো ক্লিনিংয়ের ট্রাক থাকে, ওরা ক্লিন করে যাতে সবাই গাড়ি মোটামুটি চালাইতে পারে। সো আমি এখন বেশি দূর যাব না, কারণ হচ্ছে তো বললাম আসলে এই ওয়েদারে গাড়ি চালানো ঠিক না, একদম না, যদি কোনো দরকার না থাকে, খুবই রিস্ক। এই কারণে দেখতে পাচ্ছেন সবাই খুব স্লোলি গাড়ি চালাচ্ছে। এক হচ্ছে ল্যান বোঝা যায় না, প্রত্যেকটা ল্যানের যেই দাগ আছে ওগুলো দেখা যায় না, এর উপরে স্লিপারি রোড। সেই হচ্ছে স্ট্রিটের অবস্থা দেখেন। গাড়ি ডেকে গেছে, দেখে বোঝার উপায় নাই কার গাড়ি এটা। তো এটা যদি এখন ক্লিন না করি, আসলে এই বরফগুলো আরো আইস হয়ে শক্ত হয়ে যাবে, তখন ক্লিন করা আরো বেশি কষ্ট। তো এই কারণে সাথে সাথে ক্লিন করলে আপনার কষ্ট একটু কম হয়, বেশি কষ্ট আপনার গ্লাসগুলো ক্লিন করতে।
সন্ধ্যা হয়ে গেছে, এরপরে মোটামুটি সবাই বাহিরে, কারণ সবাই অপেক্ষা করতেছে কখন স্নো পড়া শেষ হবে আর এগুলো ক্লিন করবে। এখন হচ্ছে আমার নিজের ড্রাইভার পালা। এটা ক্লিন না করলে আসলে পরে বাসা থেকে বের হওয়ার সময় গাড়ি নিয়ে বের হওয়া অসম্ভব। সো অলরেডি আমার পাড়ায় পাড়ায় এগুলো আইস হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, এগুলো উঠানো কষ্ট হয়ে যাবে। আপনার স্নো ক্লিনের মেশিন আছে, ব্লোয়ার আছে, তো ওগুলা অতটা কাজে আসে না। যখন আপনার 8 ইঞ্চ বা 8 ইঞ্চের উপরে স্নো পড়ে তখন আসলে ওগুলা অত কাজে করে না। 6 ইঞ্চ পর্যন্ত ভালো কাজ করে। সো আর স্নো এরকম আসলে সবসময় পড়ে না, এই কারণে আসলে আমি ওই মেশিন নেইনি। সো তবে দেখা যাক। আর শাবলিং করা খারাপ না, কারণ আমেরিকাতে তো ওই রকম হার্ড কাজ করা হয় না। সো এক্সারসাইজের মতো আর কি। আর আপনার ক্লিনিংয়ের লোক থাকে স্নো শাবলিংয়ের। আপনারা এখানে আপনার সিজনাল, তারপর লাইক ডেইলি বেসিস যখন স্নো পরে আপনি কল দিলে ক্লিন করে যাবে, ওইরকম সার্ভিস আছে। বাট আই ডোন্ট থিঙ্ক দরকার আছে, কারণ বাসায় বসে থাকি, অ্যাটলিস্ট এই কাজটা করা উচিত, নিজেদের কাজ। সবাই এটাই করে, যারা বয়স্ক বা বয়স বেশি তারা আসলে ওই সার্ভিসগুলো নিয়ে থাকে। আর একটা জিনিস ভালো এখানকার, আপনার স্নো পড়লেই আপনি যেইভাবে রেখে দিবেন, আপনার ইচ্ছা ক্লিন করলেন বা না করলে নাই, এরকমটা আসলে না। আপনার যে ওয়াকওয়ে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাসার সামনে, এটা মাস্ট ক্লিন রাখতে হবে। আপনার ঠিক আছে যে স্নো পড়া স্টপ হয় না, আপনি রেখে দিলেন যে কালকে করবেন না, আপনার এটা ক্লিন না করলে দেখা যায় কেউ হাঁটার সময় স্লিপ করে পড়ে যেতে পারে, ওটা কিন্তু তখন আপনার দায়বদ্ধতা থাকবেন, আপনার জবাব দিতে হবে এটার জন্য। কারণ প্রত্যেকটা বাসার সামনে সবার ওয়াকে তার নিজের ক্লিন করা, এটা সবার দায়িত্ব এবং করা মাস্ট করা লাগবে। সো আজকে এই পর্যন্তই। সো পিছনে দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে। সো আর আমিও একদম ঠান্ডায় হাত পা বরফ হয়ে গেছে। সো আজকে আর না, ভিতরে চলে যাব। আর আসলে ভিডিওটা করা মূলত আপনাদের দেখানোর জন্য, আমেরিকাতে স্নো পড়লে কতটুকু কষ্ট, কি করা লাগে তো দেখলেন। আর একদমই বের হওয়া যায় না যদি এরকম স্নো স্টর্ম হয়। নর্মালি হালকা পাতলা স্নো হলে ওইরকম সমস্যা হয় না, কিন্তু এরকম যদি স্নো স্টর্ম হয়, তুষারপাত, তাহলে আসলে অনেক সমস্যা হয়ে যায়। সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্যদিন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।